সবাই কেমন আছো? আমি রুমা পাল, আমার ইউটিউব চ্যানেলে সবাইকে ওয়েলকাম। আজকে আমি এই ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করব কিভাবে তোমরা চুলে ক্রিম্পিং করবে। আর চুলে ক্রিম্পিং করলে চুলে একটা ভলিউম আসে, আর যখন আমরা চুল বাঁধবো তখন দেখতে ভীষণই সুন্দর লাগে, আর যে কোনো হেয়ার স্টাইল করতে ভীষণ সুবিধা হয় ক্রিম্পিং করার পরে। তো চলো বন্ধুরা, আমি আজকে দেখাচ্ছি কিভাবে তোমরা চুলে ক্রিম্পিং করবে। বন্ধুরা, আমি আজকে আমার ড্যামের ওপরে কিভাবে হেয়ার ক্রিম্পিং করতে হয় সেটা দেখাবো। আমি আজকে S9+ ক্রিম্পার দিয়ে ক্রিম্পিং করে দেখাবো। এটা ভীষণ ভালো ক্রিম্পার, আমি ইউজ করি। আর এটার একটা প্লাস পয়েন্ট হলো তুমি সামনে থেকে ধরে এটা করতে পারবে। এই যে এখানে ধরলে কোনো গরম লাগবে না। আর এখানে হচ্ছে অন অফ, এটা মাইনাস এটা প্লাস, টেম্পারেচার বাড়ানোর জন্য টেম্পারেচার কমানোর জন্য এখানে সুইচ দেওয়া আছে। এটি ভীষণ ভালো। মার্কেটে অনেক ক্রিম্পার পাবে, তার মধ্যে এটা ভীষণ ভালো, এটা আমি ইউজ করি। আমি ফার্স্টে বোর্ডে সুইচ দিয়ে দিয়েছি, আমি এখানে মেশিনে সুইচ দিচ্ছি। এটা দিয়ে এটা চাপলে অন হয়ে যাবে। এটা দিয়ে আমি অন করলাম। আমি মিডিয়াম টেম্পারেচারে রাখবো। 170 থেকে 190-র মধ্যে মিডিয়াম টেম্পারেচারে রাখতে পারো। আমি 180-তে রাখছি। 180-তে রাখছি। যাদের পাতলা চুল একদমই, তারা হাই টেম্পারেচার দিয়েও কিন্তু ক্রিম্পিং করতে পারো। ফার্স্টে আমাদেরকে অন করে এটা প্রিহিট করার জন্য কিছুক্ষণ রেখে দিতে হবে। এটা প্রিহিট হওয়ার পরে আমি ক্রিম্পিং করতে শুরু করব। ফার্স্টে আমি চুলটাকে ভালো করে একদম আঁচড়ে নেব, দিয়ে এটিকে আমি সেকশন ওয়াইজ ভাগ করে নেব। আমরা যখন ক্রিম্পিং করব তখন আমরা পাতলা পাতলা সেকশন নিয়ে আমরা ক্রিম্পিং করব। আমরা চুলের নিচ থেকে ক্রিম্পিং করতে পারি, আবার ওপর থেকেও ক্রিম্পিং করতে পারি। আমরা একদম পাতলা সেকশন নিব। চুলের নিচ থেকে ক্রিম্পিং করলে বেশি সুন্দর হয়। আমাদের মেশিন প্রিহিট হয়ে গেছে। এই ক্রিম্পিং মেশিন দিয়ে তোমরা হালকা ক্রিম্পিংও করতে পারবে, হালকা ভলিউমের, আবার তোমরা ডিপ ক্রিম্পিংও করতে পারবে। এটিকে যখন আমরা হালকা প্রেস করব তখন হালকা ক্রিম্পিং হবে। আবার পাতলা সেকশন নিব। আমরা বড সেকশন নিব না, একদম থিন পাতলা সেকশন নিব। হালকা হালকা প্রেস করতে করতে নিচের দিকে নামবো। আবার পাতলা সেকশন নিব। একদম পাতলা সেকশন নিয়ে এইভাবে প্রেস করতে করতে, ড্যাপ ড্যাপ করতে করতে নিচের দিকে নামবো। আমরা পাতলা যদি সেকশন নিই তাহলে যখন ক্রিম্পিং করব তখন এইভাবে চুলটা বেরিয়ে যাবে না, সামনের দিক থেকে বেরিয়ে যাবে না। তো ছোট ছোট পাতলা পাতলা সেকশন নিলে আমাদের মেশিনের মধ্যে সবগুলো চুল এঁটে যাবে। আমরা যখন ক্রিম্পিং করব তখন আমরা স্ক্যাল্প থেকে একটু ছেড়ে আমাদেরকে ক্রিম্পিং করতে হবে।
যাতে স্ক্যাল্পে কোনো গরম না লাগে। তো বন্ধুরা দেখো হয়ে গেছে ক্রিম্পিং। তো তোমরা নর্মাল চুল আর ক্রিম্পিং চুলে দেখেই বুঝতে পারছো। এবার আমি এই পাশটা ডিপ ক্রিম্পিং করে দেখাবো। আমি সেমভাবে আবার পাতলা সেকশন নিব। পাতলা সেকশন নেবার পরে এটাকে সেকশন ক্লিপ দিয়ে আটকে দিলাম। দিয়ে এই পাশটা আমি ডিপ ক্রিম্পিং করছি, স্ক্যাল্প থেকে একটু ছেড়ে করছি। এটাকে আমি ক্রিম্পার মেশিনটাকে জোরে প্রেস করব, প্রেস করে হোল্ড করব। বন্ধুরা দেখতেই পাচ্ছ যে এটা কতটা ডিপ হয়েছে। এভাবে যাদের চুল পাতলা তারা এইভাবে একটু হোল্ড করে ডিপ ক্রিম্পিং করতে পারো, তাহলে চুলে অনেক ভলিউম আসবে। আবার আমি পাতলা সেকশন নিব। এভাবে পাতলা সেকশন নেবার পরে স্ক্যাল্প ছেড়ে আমি ক্রিম করব। একটু হোল্ড করব, হোল্ড করে করে প্রেস করে করে নিচের দিকে নামবো। তো বন্ধুরা দেখো এটা ডিপ ক্রিম্পিং হয়ে গেছে। তো দুটো চুলের মধ্যে বুঝতেই পারছো, এখানে এই পাশটা হয়েছে লাইট ক্রিম্পিং, এই পাশটা হয়েছে ডিপ ক্রিম্পিং। তো বন্ধুরা তোমরা দুদিকের হেয়ার দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে এদিকে লাইট ক্রিম্পিং হয়েছে, এটা ডিপ ক্রিম্পিং হয়েছে। আর হেয়ারে কিভাবে ক্রিম্পিং করতে হয় আশা করি এই ভিডিওতে তোমরা বুঝতে পেরেছো। আর আমার ভিডিওটা দেখে যদি তোমাদের মনে হয় যে তোমাদের একটু হলেও কাজে লেগেছে ভিডিওটা, তাহলে তোমরা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর কমেন্ট করো কেমন লাগলো ভিডিওটা।